কাল রাতে না আমার ভাই আমার কাছে কাঁদতে কাঁদতে এসেছিল, তো আমি না দেখলাম ওর চোখ মুখ পুরো একদম লাল হয়ে গিয়েছে। তো আমি না ওকে জিজ্ঞেস করলাম, আরে কি হয়েছে, তুই কাঁদছিস কেন, তোকে কে মেরেছে? তখন আমার ভাই বললো মা মেরেছে। আমি বললাম কি, মা মেরেছে? তুই নিশ্চয়ই তাহলে কিছু করেছিস, মা তো বিনা কারণে মারবে না, সত্যি করে বল যে তুই কি করেছিস। তখন আমার ভাই বললো, আরে না না, আমি কিছুই করিনি। আচ্ছা মিথ্যে কথা বলিস না, সত্যি সত্যি বল তুই কি করেছিস, আমি কাউকে বলবো না। আর এমনিতেও তো তুই মার খেয়েই নিয়েছিস, তো ফটাফট বল যে তুই কি করেছিস। তখন ও বললো, আমি না পড়তে বসে না লুকিয়ে লুকিয়ে বইয়ের মধ্যে না ফোন লুকিয়ে লুকিয়ে গেম খেলছিলাম। বললাম কি, পড়তে বসে তুই লুকিয়ে লুকিয়ে গেম খেলছিলিস, তা মা তোকে মারবে নাকি, ছেড়ে দেবে? আচ্ছা ঠিক আছে, তুই এখন চুপ কর আর তাড়াতাড়ি বল তুই কি খাবি। তখন আমার ভাই বললো যে জাস্ট জেলি চকোবার খাবে। তো আমি না ফটাফট গিয়ে ভাইয়ের জন্য জাস্ট জেলি চকোবার বানাচ্ছিলাম। আচ্ছা তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমরা কি কখনো বইয়ের ভিতরে লুকিয়ে কখনো ফোন ঘেটেছো? কেননা আমি যখন ছোটো ছিলাম আমি তো এরকম অনেকবার করেছি।